from Indian Express Bangla, and we are very, very proud of you that you have made not only Kolkata and Bengali proud, you made India proud by being a part of the team, which is so hard, working so hard to for mankind, basically for mankind. You guys are working so hard, and this is a massive outbreak and pandemic. It's been declared pandemic, the COVID-19. So I would like to first of all thank you for getting into for you know even trying to develop this in this medication, this vaccine. And I just want to know, how far are you there? What is the procedure? Can you give it in a very layman's term? Because we are not scientists. Yeah, sure. Thanks for having me. Like I've been telling other news outlets, this is just the first step. So there are lots of steps that are involved in making a vaccine. And making a vaccine is not as easy as making therapeutic drugs. So, you know, when you have a vaccine or when you have drugs, what you really need is the real virus to test on, right? So you have to go back into clinical specimens and you have to isolate that virus. And that's what we did. We took patient samples and we put them on cells in a petri dish. So in a lab, we had human cells growing. We put the virus on those cells and then the virus starts propagating. Now, when you have the virus, you can then use it to develop vaccines. You can use it to test your vaccines and you can use it to test your drugs. Okay, so the basic procedure, which I also came across in a particular, I was just doing some research and I came across this particular message. This says this: compared to other mammals, bats harbor more zoonotic viruses per species and do not demonstrate signs of disease. So to counteract this infection with viruses, bats have evolved enhanced mechanism to limit the virus replication. And okay, in this study, I just need to know, get to the right point. Where is, you know what I mean. So this right, IRF3, what I mean. Go ahead. Yeah, I'll just give you the exact point, question, which my question is, replacing the serine residue in bat IRF3 with the human leucine residue decreased antiviral protection in bat cells, while the addition of this serine residue in the human IRF3 significantly enhanced antiviral protection in human cells. So can you give a more, like, can you elaborate or give a, like, light, shed a light on that particular thing? Yeah, so this is, what you're reading is one of the latest manuscripts from a lab where we've looked at bat cells have a stronger immune response than human cells. And this is something that I've been researching for the last 6 years. I've looked at how bats can coexist with coronaviruses and if they have improved and better immune responses. And that's, we've found that. So what we've done with this study is we've tried to figure out why bats have a stronger immune response. So one of the key molecules that runs our immune responses is RF3. That's the molecule you were talking about. Now, RF3 is a protein, right? And every protein is made up of smaller blocks of amino acids. And one such amino acid in RF3 is a serine residue. Now what serine does, serine is critical for RF3 activation, right? So when a cell sees a virus, the serine residue is phosphorylated. So I'll just say the serine residue is activated and that activates RF3, which then drives all the antiviral responses. Now in bat cells, bat RF3 has an extra serine residue, which we don't. We have a different amino acid. We have a different building block in our protein that is separate from bats. So in this study, what we were able to show is if you took that residue from bats and you put them in the human protein, it enhanced antiviral responses. Now, this is all done in cells in an experimental setup in the lab. Now, translating this using gene therapy is it's a very long drawn step and procedure. So what is the time zone that you can set before this vaccine is brought to the market? So this study was a different study that we were working on before the outbreak even happened. So okay. This study has got nothing to do with the vaccine that groups are working on. What will help in the vaccine is the isolate that we've got. So we've got two isolates. We've got two coronavirus isolates that we've isolated from clinical specimens. And we are working with different people working on paperwork so we can get these isolates out of the lab, share them with people so they can test their vaccines, test the therapeutic drugs.
ওকে সো এবারে খানিকটা ইন্টারভিউ আমরা বাংলায় করি, কারণ এটা তো বাঙালি নিউজ পেপার, তো বাঙালিদের জন্য কিছুটা, আমরা যেহেতু আপনি বাঙালি আমাদের বাঙালিদের গর্ব, তো এর মধ্যে আমি জিজ্ঞেস করতে চাই যে এই করোনা ভাইরাস আউটব্রেকের আগে থেকে আপনারা এই রিসার্চটা করছিলেন? তো আমি আমি ব্যাচ আর ব্যাচ বাদুর বাদুর, বাদুর আর করোনা ভাইরাস লাস্ট আমার পিএইচডি আমি পিএইচডি থিসিস আমার যেটা আমি করেছি ইউনিভার্সিটি অফ সাসক্যাচওয়ান সাসকাটুন থেকে, আমি ওখানে ব্যাচ কিভাবে করোনা ভাইরাসের সঙ্গে থাকে, করোনা ভাইরাস কিভাবে ব্যাটের ইমিউন রেসপন্সকে এফেক্ট করে, আর করোনা ভাইরাস কিভাবে মানুষের ইমিউন রেসপন্সকে এফেক্ট করে একটা সেলের মধ্যে। অবভিয়াসলি আমরা লাইভ ব্যাট বা লাইভ মানুষকে ইনফেক্ট করি না, আমরা আমরা সেল যেগুলো ল্যাবে আছে ওগুলোতে ইনফেক্ট করি। তো আমরা আমি পিএইচডিতে তাই দেখেছি যে ব্যাট সেলস কেন একটা স্ট্রং ইমিউন রেসপন্স জেনারেট করে আর হিউম্যান সেলস কেন স্ট্রং ইমিউন রেসপন্স জেনারেট করতে পারে না। তারপর আমি যখন ম্যাকমাস্টার ইউনিভার্সিটিতে আসি আমি সেটাই ট্রান্সলেট করার চেষ্টা করি হিউম্যান সেলসে, আর সেটাই আপনি যে বললেন আর থ্রি পেপার সেটাই আমরা আমরা দেখিয়েছি। আচ্ছা আচ্ছা, তো আমরা এটার ভ্যাকসিনেশন দিকে এখনো এগোইনি, উই হ্যাভ জাস্ট বিন ইভেন টু আইসোলেট দ্য স্ট্রেন, তো বাট উই হ্যাভ নট বিন আইসোলেট দ্য ভাইরাস, বাট উই হ্যাভ নট বিন এবল টু অ্যাকচুয়ালি মেক ক্রিয়েট আ ভ্যাকসিনেশন দ্যাট ইমিডিয়েটলি দ্যাট ইজ এফেক্টিভ টু পিপল, ইজ তাই কি? আমি আমি যেটা বুঝছি সেটাই সেটাই কি তাই? হ্যাঁ, তো ক্যানাডার আমরা এখানে রিসার্চাররা যেভাবে কাজ করছে একটা ভালো জিনিস হচ্ছে আমরা সবাই খুব কোলাবরেটিভলি কাজ করছি। দেখুন যখন ভাবুন আপনার কাছে যদি একটা ভ্যাকসিন আপনি যদি একটা ভ্যাকসিন বানান আপনি সেই ভ্যাকসিনটা কিভাবে টেস্ট করবেন, আপনার কাছে একটা ওয়াইল্ড টাইপ ভাইরাস বা যে ভাইরাস মানুষে ডিজিজ কজ করে সেই ভাইরাসটা আপনার দরকার, কারণ আপনি একটা আপনি একটা মাউস মডেল নেবেন বা আপনি একটা অ্যানিমাল মডেল নেবেন, সেই জন্তুতে আপনি ভ্যাকসিনটা আগে দেবেন। তারপরে ভ্যাকসিন দেওয়ার পরে আপনাকে যেটা জরুরি হবে সেটা হচ্ছে যে ভাইরাসটা ডিজিজ কজ করছে সেই ভাইরাসটা আপনাকে অ্যানিমালটাকে দিতে হবে। তো এটাতে দুটো জিনিস আছে, একটা হচ্ছে ভ্যাকসিন ক্যান্ডিডেট যারা অ্যাকচুয়ালি ভ্যাকসিন বানাচ্ছে, আর দ্বিতীয় জিনিস যেটা আপনার দরকার হবে সেটা হচ্ছে আসল ভাইরাস যেটা মানুষে ডিজিজ কজ করছে। তো আমরা সেই ভাইরাসটাকে এখন নিয়ে আমরা সেটাকে গ্রো করেছি, তো যারা ভ্যাকসিন বানাচ্ছে আমরা তাদের এই ভাইরাসটা এখন দিতে পারবো যাতে তারা ভ্যাকসিনটা টেস্ট করতে পারে। আচ্ছা ওকে, ঠিক আছে, আমার মনে হয় এতে অনেকটা আমাদের সুবিধা হবে, অ্যান্ড দ্যাটস রিয়েলি নাইস অফ ইউ। আপনি এবারে দর্শকরা জানতে পার চাইবেন যে আপনি কলকাতায় কোথা থেকে, কোথায় আপনার বাড়ি, কলকাতায় কলকাতায় না কোথায় আপনার বাড়ি? ও অনেক লম্বা গল্প আমার মনে হয়। আমার বাবা মা এখন থাকে শিলিগুড়ি নর্থ বেঙ্গলে, আচ্ছা আচ্ছা, ভেরি গুড, শিলিগুড়ির কাছে হলদিবাড়ি চা বাগানের জেনারেল ম্যানেজার আমার বাবা, আর মা ওখানে স্কুলে পড়ান। আর আচ্ছা আমি আচ্ছা, আমি তো আমার অবভিয়াসলি বাবার ট্রান্সফারেবল জব ছিল, তো আমি ছোটবেলা থেকে 7টা স্কুলে ঘুরে ঘুরে পড়াশোনা করেছি, কিন্তু আমার কলকাতা যেটুকু রেলেভেন্স আছে, আমি ক্লাস 11 আর 12 এর জন্য আমি মার্টিনের পর বয়েসে গিয়েছিলাম, আচ্ছা আচ্ছা, তারপরে লোমাটিনে পড়ার পরে আমি বম্বে শিফট করি, বম্বেতে আন্ডার গ্রাজুয়েট করি সেন্ট জেভিয়ার্স কলেজ আর ইউনিভার্সিটি অফ বম্বেতে আচ্ছা আচ্ছা, মুম্বাই। তারপরে তারপর এখানে এখানে চলে আসেন কিভাবে, মানে কানাডায় আসেন? সেটা খুব খুব অসাধারণ গল্প আমার আমার যা যা হয়েছে আজ অব্দি যা করেছি সব নেটওয়ার্কিং এর থ্রু রিয়েলি। তো আমি যখন বম্বেতে আন্ডার গ্রাজুয়েট করছিলাম তারপরে আমি ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজিতে মাস্টার্স প্রোগ্রাম আরম্ভ করলাম, ভাইরোলজি ইনস্টিটিউট ইন্ডিয়া যেটা আছে আইসিএমআর ইনস্টিটিউট। তো ওখানে আমি যখন লাস্ট সেমিস্টারে যখন পিএইচডি মাস্টার্স থিসিস করতে হতো সেই সময় আমি জার্মানিতে একটা স্কলার হিসেবে সিলেক্ট হয়েছিলাম। তো আমি যখন বার্লিন গেলাম জার্মানিতে একটা স্কলার হিসেবে সামার ক্যাম্পে, ওখানে একজন প্রফেসর বক্তৃতা দিচ্ছিলেন ব্যাচ আর ব্যাচের ভাইরাসের উপরে। উনি অনেক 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 ভাইরাসের ব্যাপারে বললেন, ইবোলা, তারপরে করোনা ভাইরাসের ব্যাপারে বললেন, বললেন যে ব্যাচে এতগুলো ভাইরাস আছে কিন্তু আমরা জানি না ব্যাচ কিভাবে এই ভাইরাসের সঙ্গে থাকতে পারে। সেই মিটিং এর জার্মানিতে মিটিং এর পরে আমি ওনার কাছে গিয়ে বললাম যে আমি খুব ইন্ট্রিগ, আমি খুব ইন্টারেস্টেড এই জিনিসটা দেখার যে ব্যাচ কিভাবে, কারণ ব্যাচ তো ম্যামালস আমাদের মতন, তো ব্যাচ কিভাবে এত ভাইরাসের সঙ্গে বেঁচে থাকতে পারে যখন মানুষে এত সাংঘাতিক ডিজিজ হয় ইবোলা ভাইরাস দিয়ে, করোনা ভাইরাস দিয়ে। তো উনি বললেন তুমি মাস্টার্স থিসিস আমার সঙ্গে করো, তো তারপরে দেখা যাবে। তো আমি এনআইভি তে গিয়ে বললাম যে আমার একটা অপরচুনিটি এসেছে, আমি ক্যানাডায় গিয়ে আমার মাস্টার্স থিসিস করবো, আর আর সব রকমের অনেক রকমের জিনিসপত্র জেনারেট করবো যেটা আমাকে ব্যাচকে রিসার্চ করতে সুবিধা হবে।
তো আমি সেটাই করলাম মাস্টার্সের জন্য। তারপরে আমরা কমার্শিয়ালাইজ করলাম অনেক ব্যাট সেল লাইন, ব্যাটের থেকে যে আমরা সেলস গুলো এক্সট্রাক্ট করলাম সেগুলোকে কমার্শিয়ালাইজ করলাম, তো প্যাকেট করলাম, এসব করলাম। হুম হুম দিয়ে আমি আবার জার্মানি ফিরে যাচ্ছিলাম পিএইচডি করতে। হুম তো আমি জার্মানিতে ইমিউনোলজি গ্রুপে ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউটে পিএইচডি করতে ফেরার ইচ্ছে ছিল।